हेलो स्टूडेंट, वेलकम बैक आवर यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे क्लास टेन एबीटीए टेस्ट पेपर 2021-22 टेस्ट पेपर भौत विज्ञान पेज नंबर 109 एमसीक्यू प्रश्न समाधान आलोचना करब। चेष्टा कर प्रत्येक एमसीक्यू प्रश्न व्याख्या सहकार समाधान कर। एर आगे जो पेजगुलो 36-81 पेजगुलो समाधान कर दीजिए, जरा देखो नी अवश्य देखे नब्बे, लिंक ए भिडियो डिस्क्रिप्शन दिया थाकबे। तहले आज के शुरू करब क्लास टेनर एबीटीए टेस्ट पेपर 2021-22 एर समाधान पेज नंबर 109। ओके, तो शुरू करार आगे तुम्हें बोले रखी, तुम्हारा जरा एखो पर्यंत एडु एंड कैरियर चैनल सबसक्राइब करो नी, अवश्य चैनल सबसक्राइब कर और पासे थका बेल आइकन प्रेस कर, वीडियो एक लाइक देवे और बंधु संगे विशेष शेयर कर। तो तुम्हारा खुले देखो पेज नंबर 109 एबीटीए टेस्ट पेपर प्रथम क्वेश्चन देखे ना, फिजिकल साइंस भौत विज्ञान पेट्रोल केरोसिन डीजेल और एलपीजी एर मध्य कौनटी तापन मूल्य सब चे बेसि, अर्थात कार तापन मूल्य सब चे बेसि, की देखें अपशनगुल दिए देखे ना। अपशन ए पेट्रोल, अपशन बी केरोसिन, अपशन सी डीजेल, अपशन डी एलपीजी। तो अवश्य तुम्हारा जी तापन मूल्य देखो से नीचे लेखा एग्जाम्पल सहकारे जी एलपीजी हे सब तापन मूल्य बेसि, तेल एखे सठीक हे देखे नाओ अपशन डी। तेल एक एक हे देखे नाओ एक 1.1 हे कि अपशन डी एलपीजी, एलपीजी हे स्थापन मूल्य सब बेसि। नेक्स्ट देखे नाओ क्वेश्चन नम्बर 1.2 कि बोझे देखे नाओ एसटीपी ते 0.5 मोल कार्बन डाइअक्साइडर आयतन कत हो, एसटीपी ते 0.5 मोल कार्बन डाइअक्साइडर आयतन कत हो। अपशनगुल्लो देखने कि बोलते अपशन ए 0.5 लिटार, हमें एखे अपशन लिखे दीची देखे नाओ अपशन ए 0.5 लिटार, अपशन बी की बोले देखे नाओ 11.2 लिटार, 11.2 लिटार, अपशन सी, अपशन सी टा कि बोले देखे नाओ अपशन सी होच्छे कि 112 लिटार, अपशन डी 22.4 लिटार। तेल 0.5 मोल भालो करे क्वेश्चन बुझे नाओ 0.5 मोल कार्बन डाइअक्साइडर आयतन कत हबे, खुबी सहज देखे नाओ। नर्मल जानी जे कोनो गैसेर एक मोल जे कोनो गैसेर आयतन होच्छे 22.4 लिटार, भालो करे देखे नाओ एक मोल गैसेर आयतन सेटा कत 22.4 लिटार। ओके, ताहले 0.5 मोल कत हबे, ताहले एर अर्धेक 0.5 मोल माने कत हाफ मोल, ताई ना, ताहले बोलते कि हाफ मोल गैसेर आयतन कत हबे 22.4 इंटू 1/2 काटाकुटी करो, तेल 11 × 22 × 4 दशमिक दिए तेल 11.2 लिटार। सोचा कथा अर्धेक एक मोल जहाँ आयतन है तेल 0.5 हाफ मोल आयतन क्या है तर अर्धेक हो जाए 22.4 लिटार, जो एक मोल आयतन है तेल हाफ मोल 0.5 मोल आयतन क्या 11.2 लिटार, अर्थात अपशन बी इज राइट आंसर। तेल क्वेश्चन नम्बर 1.2 अपशन बी 11.2 लिटार, जदि एक मोल बोलतो ताहले अवश्य 22.4 लिटार होते एक मोल, एक मोल जो गैस से कार्बन डाइऑक्साइड मिथेन होक अक्सिजन हाइड्रोजन जो गैसर एक मोल जो गैस आयतन हो 22.4 लिटार। ओके, नेक्स्ट क्वेश्चन देखे नाओ क्वेश्चन नम्बर 3 अर्थात 1.3 कि बोलते देखे नाओ कौन क्षेत्र आदर्श गैस लेखचित्र सरल रैखिक है ना, कौन क्षेत्र आदर्श गैस लेखचित्र सरल रैखिक है ना, अर्थात सरलरेखा है ना, হয় সেটা মূলবিন্দুগামী হোক বা যে কোনো ভাবে হোক সেটা সরলরেখা হবে না। অপশনগুলো কি কি বলেছে দেখেন না, এখানটাই অপশনগুলো বলেছে দেখেন না, এখানে বলেছে কি অপশন এ, অপশন এ বলেছে দেখেন নাও পিভি বনাম পি, অপশন এ হচ্ছে কি পিভি ভার্সেস পি, অপশন বি, অপশন বি কি দেখেন নাও অপশন বি বলেছে কি ভি ভার্সেস টি, আর অপশন সি কি বলেছে দেখেন নাও অপশন সি বলছে এখানটাই পি ভার্সেস ভি, পি ভার্সেস ভি, অপশন ডি, অপশন ডিটা কি বলছে দেখেন অপশন ডি বলছে ভি বনাম 1/p। তাহলে এর মধ্যে কোনটি সরল রৈখিক নয়, এর মধ্যে কোনটি সরল রৈখিক নয় এটা হচ্ছে কোশ্চেন। তাহলে দেখে নাও তুমি এখানটা যদি বয়েলস ল আর চার্লস ল লাগাও সেখান থেকে বুঝতে পারবে পি ভি ভার্সেস পি এই লেখচিত্র কেমন হতে হবে দেখে নাও, पी भि की जो इटा दी एटे पी स्केल दी तेटा पी स्केलर कि समान, कारण कि बॉयल सूत्र जानी कि पी भि इक्ल टू कन्स्टैंट, तेल एट जो ध्रुवक हो जाए कार डिपेंड करना, पी भि वार्सेस पी लेखचित्र यकम हो। नेक्स्ट
ভি ভার্সেস টি এটা হচ্ছে চার্লস ল চার্লস সূত্র অনুযায়ী তাহলে এর লেখচিত্র কেমন হবে দেখো ভি ভার্সেস টি তাহলে পরম শূন্য উষ্ণতা বা পরম স্কেল আছে কেলভিন স্কেল সাপেক্ষে তাহলে এটা মূল বিন্দুগামী সরলরেখা হবে তাহলে এইটা সরলরৈখিক নেক্সট হচ্ছে কি সি পি এটা হচ্ছে কি অপশান বি এরটা এটা অপশান এ এরটা দেখে নাও পি ভার্সেস ভি তাহলে যে আমরা যে বয়েসলো লাগাই বয়েসের সূত্র কী ছিল পি প্রপোর্শনাল টু ওয়ান বাই ভি বা ভি প্রপোর্শনাল টু ওয়ান বাই পি একই জিনিস তাহলে আর পি আর ভি কী আছে পরস্পর ব্যস্ত অনুপাতিক আছে তাহলে এক্ষেত্রে লেখচিত্র কী হবে দেখে নাও পি ভার্সেস ভি যদি করা হয় সেটা প্যারাবোলিক হবে এরকম হবে ওকে তাহলে এইটা কিন্তু সরলরৈখিক নয় এইটার সঙ্গে যদি লাগাই আমরা এই এই লেখচিত্র যদি অঙ্কন করি ভি ভার্সেস ওয়ান বাই পি এইটাও কী হবে কি সরলরেখা হবে পি আর ওয়ানের সঙ্গে সরলরৈখিক এইভাবে ওকে সরলরেখা হবে তাহলে এইগুলো এইগুলো সবই সরলরৈখিক হবে এক্সেপ্ট পি আর ভি অর্থাৎ অপশান সি পি ভি চাপ বাড়লে আয়তন কমবে আয়তন বাড়লে চাপ কমবে ওকে সেই জন্য এটা বয়েলের সূত্র অনুযায়ী এটা এইভাবে লেখচিত্রটা হবে তাহলে এটা কখনো সরলরৈখিক হবে না তাহলে এই চারটে লেখচিত্রের মধ্যে দেখে নাও এ বি ডি এই তিনটে যে সরলরৈখিক আছে অপশান সি হচ্ছে প্যারাবোলিক টাইপের আছে তাহলে এটা কখন সরলরৈখিক হবে না তাহলে এখানে অ্যান্সার কত হবে 1.3 অপশান সি অপশান সি ইজ এ রাইট অ্যান্সার পি ভার্সেস ভি এইটা সরলরৈখিক হবে না কোশ্চেন বলেছে কি কোনটি সরলরৈখিক হবে না তা সেটা হচ্ছে কি অপশান সি পি ভি লেখচিত্র কখন সরলরৈখিক হবে না এটা কার হবে ওকে তো নেক্সট কোশ্চেন দেখে নাও নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 1.4 কী বলছে দেখে নাও কোন আপতন কোণের জন্য এই কোশ্চেনটা এর আগের পেজেতে আমরা আলোচনা করেছিলাম এখানে তবুও দেখে নাও কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয় যে চ্যুতি হচ্ছে যে সেই চ্যুতির মান সর্বনিম্ন হবে কোন আপতন কোণের জন্য খুবই সহজ দেখে নাও এটা আমি তোমাদের এর আগের পেজে তো এই কোশ্চেনটা ছিল সেখানে আমি ডিসকাস করে দিয়েছি তো এখানে সঠিক উত্তর কি জিরো ডিগ্রি সঠিক উত্তর দেখে নাও হবে কি জিরো ডিগ্রি অর্থাৎ এখানে অপশানগুলো দেখে না কী কী বলেছে অপশান এ বি সি ডি কত কথা বলেছে দেখে নাও অপশান এ বলছে কত 60 ডিগ্রি জিরো ডিগ্রি 90 ডিগ্রি 60 ডিগ্রি জিরো ডিগ্রি 90 ডিগ্রি 45 ডিগ্রি তা দেখে আমি এটা বলেছিলাম তোমাদের যখন আলো এটা হচ্ছে লঘু মাধ্যম এটা ধরলাম ঘন মাধ্যম আর এটা হচ্ছে কি অভিলম্ব অভিলম্ব তাহলে কোনো আলো যদি অভিলম্ব অভিলম্বের সঙ্গে সমান্তরাল হয় বা এই বিভেদ তলে লম্বভাবে আপতিত হয় এই যে বিভেদ তল আছে এই দুই মাধ্যমের বিভেদ তলে যদি কোনো আলো আলোকরশ্মি লম্বভাবে আপতিত হয় তাহলে সে তার কোনো চ্যুতি হয় না সে সোজা এইভাবেই বেরিয়ে যায় যেই পথে আছে সেই পথে বেরিয়ে যায় তাহলে অভিলম্ব তাহলে দেখে নাও বিভেদ তলের সাপেক্ষে 90 ডিগ্রি আর অভিলম্বের সাপেক্ষে এটা হচ্ছে অভিলম্ব এন এন ড্যাশ বললাম তাহলে অভিলম্বের সঙ্গে সমান্তরাল সমান্তরাল মানে কি জিরো ডিগ্রি অ্যাঙ্গেল তাহলে যদি অভিলম্ব সঙ্গে জিরো ডিগ্রি আপতন কোণে কোনো আলোকরশ্মি দুই বিভেদ তলে যদি আপতিত হয় সেক্ষেত্রে আলোর কোনো চ্যুতি হয় না অর্থাৎ আলো লঘু মাধ্যম থেকে ঘনমাধ্যম গেলেও কোনো চ্যুতি হবে না ওকে আর এটা মনে রাখবি এক্ষেত্রে যে স্নেলের সূত্রটা প্রতিসরণ যে সূত্রটা প্রযোজ্য হবে না তাহলে অপশান বি ইজ এ রাইট অ্যান্সার তাহলে 1.4 হচ্ছে কি অপশান বি জিরো ডিগ্রি ওকে এটা হচ্ছে অ্যান্সার নেক্সট কোয়েশ্চেন কোয়েশ্চেন নাম্বার 1.5 কী বলছে দেখে নাও কোনো আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে মাধ্যমের কোনো দেখে নাও কোশ্চেন ভালো দেখে নাও কোনো আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে মাধ্যমের অপশান এ প্রতিসরাঙ্ক বৃদ্ধি পায় পরে হ্রাস পাবে অপশান বি প্রতিসরাঙ্ক কমে অপশান সি প্রতিসরাঙ্ক একই থাকে অপশান ডি প্রতিসরাঙ্ক বৃদ্ধি পায় কোনটা সঠিক হবে দেখে নাও সিম্পল আইডিয়া একদম দেখে নাও এটা যে ফর্মুলা আছে সেই ফর্মুলা জানলে তুমি সহজে অ্যান্সার করতে পারবে ফর্মুলা কী দেখে নাও মিউ ইকুয়াল টু সি বাই ভি মিউ ইকুয়াল টু সি বাই ভি সিটা হচ্ছে আলোর বেগ এটা হচ্ছে মাধ্যমের বেগ আলো যে পথে আলো যে মাধ্যমের মধ্যে আছে সে মাধ্যমের বেগ এবার সিটা ধ্রুবক আমরা জানি তাহলে মিউ প্রপোর্শনাল টু ওয়ান বাই ভি তাহলে দেখে নাও বেগ যদি বৃদ্ধি পায় প্রতিসরাঙ্ক কী হবে কমবে ভি বাড়লে মিউ কমবে ভি কমলে মিউ বাড়বে তাই না এটা তাহলে এখানতে আমরা কী বুঝাচ্ছি যদি ভি বেগ যদি বৃদ্ধি পায় মাধ্যমের যে মাধ্যমে আলো প্রতিসৃত হচ্ছে সেই মাধ্যমে আলোর বেগ যদি বৃদ্ধি পায় তাহলে প্রতিসরাঙ্ক কী হবে
কমতে থাকবে। তাহলে এখানে কোশ্চেনে কি বলছে, এখানে কোশ্চেন বলেছে কি এখানটায়, যে কোন আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে, আলোর বেগ যদি বৃদ্ধি পায় তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কি হবে, বেগ বৃদ্ধি পেলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কি হবে, কমে যাবে। অর্থাৎ অপশান বি ইজ এ রাইট অ্যান্সার, প্রতিসরাঙ্ক কমে। ওকে, তাহলে অপশান বি ইজ এ রাইট অ্যান্সার। কোশ্চেন 1.5, অপশান বি ইজ এ রাইট অ্যান্সার, প্রতিসরাঙ্ক কমে। ওকে, প্রতিসরাঙ্ক কমে, অর্থাৎ যদি কোনো মাধ্যমে আলোর বেগ বেড়ে যায়, কারণ ফর্মুলা আমাদের মিউ ইকুয়াল টু সি বাই ভি, এই ফর্মুলা ভালো করে মনে রাখবে, অঙ্ক সমাধানের ক্ষেত্রেও কাজে লাগবে। সি হচ্ছে বায়ু মাধ্যমে আলোর বেগ, ভি হচ্ছে যেই মাধ্যম দিয়ে আলো যাচ্ছে সেই মাধ্যমে আলোর বেগ। ওকে, তো নেক্সট কোশ্চেন দেখে না, কোশ্চেন নাম্বার 1.6 এর কোশ্চেনটা দেখে না, এই কোশ্চেনটা পেজ নাম্বার 36, 1.6 যে কোশ্চেনটা আছে পেজ নাম্বার 36, একদম প্রথম পেজ ভৌতবিজ্ঞানের, সেখানে আমি এই কোশ্চেনটা ডিসকাস করেছিলাম। দেখেন যেই কোশ্চেন আমি এই জন্য বলে দিচ্ছি যে কোশ্চেনটা রিপিট হচ্ছে, স্টার মার্ক দেবে, কোন কোশ্চেনটা বারবার বারবার রিপিট হচ্ছে সেইগুলো ভালো করে পড়ে নেবে। যেখানে কে বলছে কি, একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্রে ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুর প্রতিবিম্ব প্রকৃতি কোনটি। অর্থাৎ একটি পাতলা লেন্সের আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে একটা বস্তুকে রাখা হয়েছে, তাহলে প্রতিবিম্বের প্রকৃতি কেমন হবে। ওকে, অপশানগুলো বলছে দেখানো, অপশানগুলো বলছে প্রথমটা হচ্ছে কি, সৎ ও অবশীর্ষ, অপশান বি অসৎ ও অবশীর্ষ, অপশান সি সৎ ও সমশীর্ষ, অপশান ডি অসৎ ও সমশীর্ষ। আমি তোমাদের একটু এক্সপ্লেন করে দিচ্ছি বিষয়টা, দেখানো তাহলে দেখানো, এই হচ্ছে লেন্স, বা আমি একটু নিচে করে আসছি এটা, এই হচ্ছে আমার লেন্স আছে, প্রধান অক্ষ, আলোক কেন্দ্র, আর ধরলাম এখানটা আছে ফোকাস বিন্দু, বস্তুটা আছে এইখানটায় করে। ওকে, তাহলে বস্তু যদি এখানে থাকে তাহলে প্রতিবিম্ব কত তৈরি হবে, যদি কোনো বস্তু আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে থাকে তাহলে প্রতিবিম্ব এই দিকেই তৈরি হবে, যেদিকে বস্তু আছে সেই দিকই প্রতিবিম্ব তৈরি হবে, অর্থাৎ এইভাবে তৈরি হবে। ওকে, এটা প্রতিবিম্ব তৈরি, এটা হচ্ছে প্রতিবিম্ব, এটা বস্তু হচ্ছে প্রতিবিম্ব। ওকে, প্রতিবিম্ব। এবার লেন্সের ক্ষেত্রে আমি বলছি এটা অ্যাকচুয়ালি কীভাবে করতে হবে, আলোক পথটা কি আমি ভিডিওতে ডিটেলসে বলে দিয়েছি। তোমরা যারা এই চ্যাপ্টারের ভিডিও দেখতে চাও, যাদের বিশেষ করে আলোক চ্যাপ্টার, চলতরের চ্যাপ্টার, মানে এটা কনফিউজ মনে হয়, ভালো করে বুঝতে পারো না, তাদেরকে বলো তোমার সায়েন্স বিটা চ্যানেলে যাবে, সায়েন্স বিটা লিখবে সার্চ এতে, লেখার পর সায়েন্স বিটা চ্যানেলে আসবে, ক্লিক করার পর দেখবে হোম ভিডিও প্লেলিস্ট, প্লেলিস্টে ক্লিক করবে, প্লেলিস্টে ক্লিক করার পর দেখবে ক্লাস 10 ভৌতবিজ্ঞান বলে একটা ফোল্ডার থাকবে, সেখানে ক্লিক করলে সমস্ত মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের সমস্ত চ্যাপ্টারের ভিডিও করা আছে, প্রত্যেকটা যা সহজ করে ব্যাখ্যা সহকারে বোঝা আছে। আমি বলো তোমরা যদি একবার আলোক চ্যাপ্টার এবং চলচ্চিত্র চ্যাপ্টার ভিডিও দেখে নাও, তোমার এই দুটো চ্যাপ্টার সমস্ত কনফিউশন, সমস্ত ডাউট দূর হয়ে যাবে, এবং সেখানে অনেক অঙ্ক সমাধান করা আছে, সেই অঙ্কগুলোও যদি সমাধান করো দেখবে, আর বিশেষ করে এই দুটো চ্যাপ্টার কোনো তোমার ডাউট থাকবে না। ওকে, তাহলে দেখে নাও, তাহলে লেন্সের ক্ষেত্রে বলেছিলাম যেদিকে বস্তু থাকে তার বিপরীত দিকে যদি প্রতিবিম্ব গঠিত হয় তাহলে প্রতিবিম্ব সৎ হবে, আর যেদিকে বস্তু হয় সেই দিকে যদি প্রতিবিম্ব গঠিত হয় সেটা হচ্ছে কি অসৎ হবে। তাহলে বস্তুটা কোথায় গঠিত হয়েছে দেখে নাও, যে প্রতিবিম্বটা যেদিকে বস্তু হয় সেদিকে গঠিত হয়েছে, তাহলে প্রতিবিম্বটা কি হবে অসৎ হবে। আর দেখে না সমশীর্ষ না অবশীর্ষ আছে, দেখে নাও সমশীর্ষ, কারণ যেদিকে হেড টু হেড, লেগ টু লেগ, তাই না, তাহলে এটা কি সমশীর্ষ, তাহলে এবারে অপশানটা মেলাও। প্রথম অপশানটা কি বলছে দেখো, প্রথম অপশানটা অপশানটা কি বলছে দেখো, প্রথম অপশানটা বলছে কি সৎ ও অবশীর্ষ হবে, সৎ নয় আর অবশীর্ষ নয়, তাহলে অপশান এ হবে না। অপশান বি অসৎ ও অবশীর্ষ হবে, অসৎ ঠিক আছে কিন্তু অবশীর্ষ না, অবশীর্ষ মানে উল্টো হবে না। অপশান সি সৎ ও সমশীর্ষ হবে, সমশীর্ষ কিন্তু সৎ না, তাহলে এটা হবে না। অপশান ডি অসৎ ও সমশীর্ষ, অসৎ ও সমশীর্ষ, অর্থাৎ অপশান ডি ইজ এ রাইট অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার 1.6 হচ্ছে কি অপশান ডি অসৎ ও সমশীর্ষ, তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার, অসৎ আর সমশীর্ষ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 1.7, কি বলছে দেখো, উষ্ণতা বাড়লে রোদ কমে যায়, উষ্ণতা বাড়লে রোদ কমে যায় কার ক্ষেত্রে,
অপশন এ অর্ধপরিবাহী, অপশন বি সুপরিবাহী, অপশন ডি কুপরিবাহী, অপশন ডি অতিপরিবাহী, কোনটার ক্ষেত্রে দেখে নাও। দেখে নাও অপশনগুলো কী কী বলছে, আমি এটা লিখে দিচ্ছি তোমাদের অপশনগুলো। অপশন এ অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, অপশন বি, অপশন কি বি কী বলছে দেখে নাও, অপশন বি হচ্ছে সুপরিবাহী কুপরিবাহী, ওকে অপশন বি সুপরিবাহী পরিবাহী, অপশন সি কুপরিবাহী, অপশন ডি, অপশন ডিটা কী বলছে দেখে নাও, অতি পরিবাহী, অতি পরিবাহী। এবার আমরা একটা অ্যান্সারগুলো দেখে দেখলাম, সুপরিবাহী আর অতি পরিবাহী এইগুলো দুটি কি পরিবাহী, অর্থাৎ এইগুলো কি মেনে চলে, ওহমের সূত্র মেনে চলে। সূত্র প্রযোজ্য, এক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য, তাহলে ওহমের সূত্র যে সমস্ত পরিবাহীর ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই সমস্ত পরিবাহীর উষ্ণতা বাড়লে রোদও বাড়বে, উষ্ণতা বাড়লে রোদও বাড়বে, ওকে এইভাবে দেখেন, উষ্ণতা বাড়লে রোদও, এখানে দেখে নাও, এখানে বলছে কি উষ্ণতা বাড়লে কি বলছে, এই কোশ্চেনটা দেখে নাও, কোশ্চেনে বলছে কি উষ্ণতা বাড়লে রোদ কমে যায় এরকম, কিন্তু ওহমের সূত্র যেই সমস্ত পরিবাহীর ক্ষেত্রে প্রযোজ্য আছে সেক্ষেত্রে উষ্ণতা বাড়লেও কি হবে, রোদ বৃদ্ধি পায়, তাহলে সুপরিবাহী অতিপরিবাহী হবে না। আর কুপরিবাহী কি অন্তরক, অন্তরক তো হবেই না, অন্তরককে কারেন্ট প্রবাহিত হবে না, তাহলে এটা ক্যান্সেল, তাহলে পুরো রয়েছে কি অর্ধপরিবাহী। তাহলে অর্ধপরিবাহী এমন একটা পদার্থ যার উষ্ণতা বাড়লে রোদ কি হয় কমতে থাকে, উদাহরণ সিলিকন জার্মেনিয়াম, ভালো করে দুটো মনে রাখবে, বিশেষ করে ক্লাস টেনতে বলছি, সিলিকন জার্মেনিয়াম দুটো হচ্ছে অর্ধপরিবাহী, এই নাম দুটো মনে রাখবে, তাহলে এদের কি উষ্ণতা বাড়লে রোদ কমে যায়। হ্যালো দেখে না, কোশ্চেন নাম্বার 1.7 অপশান এ, অপশান এ রাইট অ্যান্সার অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোদ কমে যায়। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 1.8, কোশ্চেন নাম্বার 1.8, এই কোশ্চেনটাও রিপিটেড কোশ্চেন, অর্থাৎ এর আগে এটা সমাধান করে দিয়েছিলাম। তাহলে দেখে কী বলছে, জুল পার কুলম, অপশান কোশ্চেন নাম্বার 1.8 জুল পার কুলম কি নামে পরিচিত, জুল পার কুলম কি নামে পরিচিত, অপশান এ ওয়াট, অপশান বি বিওটি, অপশান সি অ্যাম্পিয়ার, অপশান ডি ভোল্ট, কোনটা দেখে নাও, আমি অপশানগুলো এখানে লিখে দিচ্ছি দেখে নাও, অপশান এ ওয়াট, অপশান বি বিওটি, অপশান সি, অপশান সি এটা কী বলছে দেখে নাও, অ্যাম্পিয়ার, অপশান ডি ভোল্ট, এই বইয়ে তোমাদের বাংলায় লেখা আছে, আমি একটু ইংলিশে লিখে দিলাম, ওকে ভোল্ট, তাহলে জুল পার কুলম কি নামে পড়ে, জুল পার কুলমকে আমরা কী বলি, তাহলে দেখে নাও, এর আগের আমরা বুঝেছিলাম এটা, তবু আমি বলেছি, আমরা জানি কি ডাব্লু ইকুয়াল টু কিউ ভি, আধান ইন্টু বিভব, ডাব্লু ইকুয়াল টু কিউ, এখানে হচ্ছে কৃতকার্য, এটা হচ্ছে কার্য, এটা হচ্ছে আধান, এটা হচ্ছে কি বিভব, বিভব, ওকে এটা তাহলে বলতে হবে ভি ইকুয়াল টু ডাব্লু বাই কিউ, ভি ইকুয়াল টু ডাব্লু বাই কিউ। আচ্ছা কৃতকার্যের এসআই একক কী আছে, এসআই একক জুল, তাই না জানি, আর আধানের এসআই একক কী আছে কুলম, আর বিভবের এসআই একক কী আছে ভোল্ট, ভি বা ভোল্ট, তাই না। এবার দেখে নাও, তাহলে ভি আছে, ভি মানে কি, তাহলে বলতে পারি ওয়ান ভোল্ট ইকুয়াল টু ওয়ান জুল পার ওয়ান কুলম, তাহলে বলতে কি ওয়ান ভোল্ট ইকুয়াল টু ওয়ান জুল পার কুলম, তাহলে জুল পার কুলম, জুল পার কুলম, তাহলে জুল পার কুলম মানে কি ভোল্ট, তাহলে এখানে অ্যান্সারটা কত আসবে দেখে নাও, অপশান ডি, অপশান ডি ইজ এ রাইট অ্যান্সার, ওয়ান জুল পার কুলম বা জুল পার কুলম ইকুয়াল টু কি হবে ভোল্ট হবে, দেখে নাও জুল পার কুলম ইকুয়াল টু ভোল্ট, তাহলে এটা অ্যান্সার কত হবে দেখে নাও, কোশ্চেন নাম্বার 1.8 অপশান ডি ইজ এ রাইট অ্যান্সার ভোল্ট।
ओके जूल पर कुलम का कि बोली वोल्ट बोली। ओके नेक्स्ट क्वेश्चन देखो क्वेश्चन नंबर 1.9 क्वेश्चन नंबर 1.9 की बोलते देखो গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে। আমরা বাড়িতে যে ফিউজ লাগানো যায় না প্রত্যেকটা বোর্ডে দেখবে ফিউজ লাগানো থাকে, মেইন বোর্ডে যেখানে মিটার বক্স থাকে সেখানে একটা ফিউজ থাকে। ওকে তার এবং প্রত্যেকটা বোর্ডে ছোট ছোট করে ফিউজ থাকে। আগে ফিউজ দেখবে ছিল একটা সরু তারকে লাগিয়ে আমরা দূর জায়গায় লাগিয়ে আমরা লাগিয়ে দিতে হবে। এখন তো ইলেকট্রনিক্স ফিউজ বেরিয়ে ছোট ছোট একটা কাঁচের ছোট টিউব থাকে তার ভিতরে ঢুকে দেয়। তো এই যে নর্মালি ফিউজ তার আমরা যে ফিউজ ইউজ করি যে তার লাগায় সরু মতো তার এইটা গৃহস্থলী কোন তারের সঙ্গে লাগায়? দুটো তার থাকে, তিনটা নর্মাল তার থাকে, নিউট্রাল তার, লাইভ তার আর কি থাকে, আর্থিং তার, তাই না? এখানে অপশানটা কী বলে দেখেন, অপশান এ আর্থ লাইন, অপশান বি লাইফ লাইন, অপশান সি নিউট্রাল লাইন, অপশান ডি লাইভ ও নিউট্রাল উভয় লাইনে। তাহলে ভাবো তুমি চিন্তা ভাবনা করো ফিউজ তার, ফিউজ কী করে সেফটি করে, ফিউজ কী করে বাড়ির সমস্ত কানেকশানগুলোকে বা ইনস্ট্রুমেন্টগুলোকে সেভ করে যাতে অতিরিক্ত যদি কারেন্ট চলে আসে সেটাকে ফিউজ নিজে পুড়ে গিয়ে ডিসকানেক্ট করে দেয়। ফিউজ তার থেকে পুড়ে যায় যখন খুব হাই ভোল্টেজ চলে আসে দেখবে ফিউজ তার পুড়ে যায়, তার ফলে হচ্ছে কি বিভিন্ন লাইট পাখা এগুলোতে বা কম্পিউটার বিভিন্ন রকম এসি মেশিন এই সমস্ত জায়গায় কারেন্ট বেশি ভোল্টেজ আসতে পারে না, তারপরে এগুলো সেভ হয়ে যায়। তার মানে একটা মানে গার্ড ওয়াল বলতে পারি এরকম থাকে ফিউজ তারটা। তাহলে এই ফিউজ তারটা কোথায় লাগালে তুমি ভাবো যে সেফটি হবে, নিউট্রাল তারের সঙ্গে লাগালে না লাইভ তারের সঙ্গে লাগালে না আর্থিং তারের সঙ্গে লাগালে? তো সঠিক উত্তর কি লাইভ তারের সঙ্গে, অর্থাৎ যেখান থেকে হাই ভোল্টেজ আছে পজিটিভ, আমরা পজিটিভ নেগেটিভ বলে থাকি, পজিটিভ তারের সঙ্গে যদি লাগায় যেখান থেকে কারেন্ট প্রবাহিত হয় তার সঙ্গে যদি ফিউজটা লাগানো হয় অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলে এই ফিউজ পুড়ে যাবে, তাহলে ওপেন সার্কিট হয়ে যাবে কারেন্ট ভিতরে প্রবেশ করতে পারবে না। তাহলে অবশ্যই অপশান দেখানো কী হবে অপশান বি লাইফ লাইন, লাইফ লাইনের সঙ্গে কিন্তু এই ফিউজ তারটা লাগানো হয়। তাহলে অপশান বি ইজ এ রাইট অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার 1.9 অপশান বি লাইফ লাইন, তাহলে লাইফ লাইনের সঙ্গে ফিউজ তার লাগানো হয়। তাছাড়া তোমরা চলো তড়িৎ চ্যাপ্টার একদম শেষের দিকে, একদম শেষের দিকে যাবে সেখানে দেখবে প্রত্যেকটা কালার কোড কোনটাকে আন্তর্জাতিক বা প্রচলিতভাবে কোনটা কী কালার দেওয়া হয়, লাইফ তারের কালার কী, ফিউজ তার মানে নিউট্রাল তারের কালার কী, আর্থিং তারের কালার কী, এইগুলো ভালো করে তোমাকে জানতে হবে কারণ এইগুলো এমসিকিউ কোশ্চেন বা শর্ট কোশ্চেন দেয়। তাহলে কোন তারের কী কালার, কোনটার সঙ্গে ফিউজ তার লাগানো হয় এগুলো ভালো করে তোমরা জানার চেষ্টা করবে। ওকে তা নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে কি কোশ্চেন নাম্বার 1.10, কোশ্চেন নাম্বার 1.10 কী বলছে দেখো, ক্ষার ধাতুগুলির মধ্যে কোনটির পরমাণুর আকারে, ক্ষার ধাতুগুলির মধ্যে কোনটির পরমাণুর আকারের সবচেয়ে ছোট, পরমাণুর আকার সবথেকে ছোট কোন ক্ষার ধাতু? আমরা জানি ক্ষার ধাতু কি গ্রুপ এ, তাই না? গ্রুপ এ তে থাকে কি প্রথম এক গ্রুপ ওয়ান এক নম্বর গ্রুপে থাকে ক্ষার ধাতু, দ্বিতীয় গ্রুপে থাকে কি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তাহলে এর মধ্যে যে পরমাণুর আকার সবথেকে ছোট ক্ষার ধাতুর মধ্যে কার হবে দেখে নাও। অপশানগুলো দেখে নেব যে কি অপশান এ সোডিয়াম, অপশান বি পটাশিয়াম, অপশান সি রুবিয়াম, অপশান ডি লিথিয়াম। এবার দেখে না পরমাণু আকার ব্যাপার হচ্ছে কি পর্যায় সর্বরাবর গ্রুপের উপর থেকে যত নিচে নামবে পরমাণু আকার তত বাড়বে, ভালো করে বুঝে নাও। তোমরা যে পর্যায় সারণে দেখো ওখানে তাছাড়া পুরো পয়েন্ট আউট করা আছে ঋণাত্মকতা কোন ক্ষেত্রে বাড়বে, কার নেগেটিভিটি বেশি, উপর পর্যায় সারণে ডান দিক থেকে বাম দিকে গেলে উপর থেকে নিচে নামলে কখন কী কমে পুরো ডিটেলস দেওয়া আছে। তো এখানে পরমাণুর আকার বা সাইজও দেওয়া আছে। তো যদি যদি আমরা গ্রুপ ওয়ানের কথা বলি ক্ষার ধাতুর ক্ষেত্রে উপর থেকে যত নিচে নামবে তত পরমাণুর আকার বৃদ্ধি পাবে, অর্থাৎ উপরের দিকে ছোটো একটু তারপর একটা বড়ো, তারপর একটা আরও বড়ো, তারপর একটা আরও বড়ো, তারপর একটা আরও বড়ো, এইভাবে বড়ো থাকে। অর্থাৎ উপর থেকে যত নিচে নামবে তত ক্ষারীয় ধাতুগুলির বা প্রথম গ্রুপের যে ধাতু ক্ষারীয় ধাতুগুলো আছে তার ব্যাসার্ধ বৃদ্ধি হতে থাকবে। এখানে কোশ্চেনটা দেখে নাও, তাহলে ক্ষারীয় ধাতুতে হচ্ছে উপর থেকে হাইড্রোজেন, তার লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এবার পরপর আছে দেখবে প্রথম গ্রুপে দেখে নেবে। তা সেখানে দেখে নাও অপশানগুলো এখানে দিয়েছে কি দেখে নাও, এখানে অপশান বলেছে কি প্রথম অপশানটা কী আছে সোডিয়াম। তাহলে আমরা যদি এখানে দেখি প্রথম থাকে আছে কি লিথিয়াম, তারপর সোডিয়াম, তারপর দেখে নাও পটাশিয়াম, তারপর আরও এগুলো থাকে। ওকে তাহলে এর নর্মালি 0.15 এরকম থাকে, এরকম সাইজগুলো থাকে। তো সবথেকে ছোটো কোনটা হচ্ছে দেখে নাও লিথিয়াম,
তারপর হচ্ছে সোডিয়াম, তারপরে পটাশিয়াম। তাহলে এখানে বলছে দেখো না কোশ্চেনে কি বলছে, সবথেকে ছোট আকার কার হবে? অপশন এ সোডিয়াম, অপশন বি, আমি অপশনগুলো লিখে দেখলাম, অপশন এ, অপশন এ সোডিয়াম, অপশন বি পটাশিয়াম, অপশন সি রুবিয়াম, অপশন ডি হচ্ছে কি লিথিয়াম। সবথেকে আকারে ছোট পরমাণু কোনটি হবে দেখো, অবশ্যই অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার, লিথিয়াম। লিথিয়ামের আকার সবথেকে ছোট হবে। তাহলে এখানে দেখে নাও কোশ্চেন 1.10 অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার। এখানে আমি করছি কোশ্চেন 1.10 অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার, লিথিয়াম। লিথিয়ামের আকার হচ্ছে সবথেকে ছোট। ওকে নেক্সট কোশ্চেন দেখে নাও, কোশ্চেন নাম্বার কত আছে, কোশ্চেন নাম্বার 1.11 কি বলছে দেখে নাও, কোন হ্যালোজেন মৌলটি তড়িৎ, কোন হ্যালোজেন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম, কোন হ্যালোজেন মৌলটি তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম। এটাও তোমার পর্যায় সারণী চ্যাপ্টারের যে আমি বললাম যেখানটায় এই সমস্ত বিষয় ডিসকাস করা যায় সেখানে দেখবে সুন্দর করে বলা আছে। তাহলে অপশানগুলো আগে আমি বলে দিই কী কী অপশান বলেছে, তারপরে আমি অ্যান্সারটা দিচ্ছি তোমাদের। অপশান এ বি সি ডি, তাহলে কী বলছে দেখো, অপশান এ ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন, একদম সিম্পলভাবে ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন। তাহলে বলছে কি কোশ্চেনে কি বলছে, কার ঋণাত্মকতা, কোন হ্যালোজেন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবথেকে কম, সবথেকে কম। তাহলে এটা দেখবে দেখে হ্যালোজেন মৌলের এটা 17 নম্বর শ্রেণীতে আছে, গ্রুপে আছে, 17 নম্বর গ্রুপে দেখবে উপর থেকে নিচে নামলে, উপর থেকে নিচে নামলে তড়িৎ ঋণাত্মকতা কমে। অর্থাৎ পর্যায় সারণীর যে টেবিলটা আছে সেই টেবিলের উপর থেকে, উপর থেকে গ্রুপ বরাবর উপর থেকে যে নিচের দিকে নামবো, নিচের উপর থেকে নিচে নামলে যত উপর থেকে নিচে নামবে তড়িৎ ঋণাত্মকতা তত কমবে। ঠিক একইভাবে বাম দিকে বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়বে, সেই হিসাবে সবচেয়ে বেশি ইলেকট্রোনেগেটিভিটি বেশি কার আছে, ফ্লোরিনের। তড়িৎ ঋণাত্মকতা সবথেকে বেশি কার, ফ্লোরিনের। কিন্তু কোশ্চেনে বলছে যে সবথেকে তড়িৎ ঋণাত্মকতা কম কার, ওকে সেটা হচ্ছে কি আয়োডিন। সবথেকে নিচে কি আছে, ক্লোরিন ব্রো ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন, তাহলে এটা সবথেকে নিচে আছে, তাহলে এর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সবথেকে কম। কিন্তু কোশ্চেন ঘুরিয়ে যদি দেয় সবথেকে তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, সেটা হচ্ছে ফ্লোরিনের, ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবথেকে বেশি। আবার এটা মনে রাখবে গ্রুপ বরাবর উপর থেকে নিচের দিকে নামলে, উপর থেকে পর্যায়বার উপর থেকে যদি নিচের দিকে নামা যায় তাহলে তড়িৎ ঋণাত্মকতা কমবে, একইভাবে বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়বে। তা সেই হিসাবে ফ্লোরিন একদম টপ লিস্টে আছে, অর্থাৎ এর ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা সবথেকে বেশি, আর আয়োডিন হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সবথেকে কম। তাহলে অপশান ডি ইজ এ রাইট অ্যান্সার এক্ষেত্রে, 1.11 অপশান ডি আয়োডিন। ওকে নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 1.12 দুটি পরমাণুর মধ্যে সর্বাধিক কয়টি সমযোজী বন্ধন গঠিত হতে পারে, দুটি পরমাণুর মধ্যে সর্বাধিক কয়টি মানে সমযোজী বন্ধন গঠিত হতে পারে। খুবই সহজ দেখে না, একদম বেসিক এটা, অপশান এ বি সি টি। প্রথমটা দেখে কত বলেছে, একটি দুটি তিনটি চারটি। তা দেখে নাও আমরা যদি কার্বন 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 সিঙ্গেল বন্ড, কার্বন কার্বন ডাবল বন্ড, কার্বন কার্বন ট্রিপল বন্ড, এন ইন আইন, তাই না, এর থেকে বেশি হয় না, তাহলে অবশ্যই সর্বোচ্চ তিনটি বন্ড। চারটি বন্ড আজ পর্যন্ত কোথায় তোমরা দেখোনি, ওকে, তার তিনটি বন্ড তৈরি, সর্বোচ্চ যে সমযোজী বন্ধন তিনটি বন্ধন দেখা যায়। তাহলে কোশ্চেন 1.12 হচ্ছে কি, অপশান সি ইজ এ রাইট অ্যান্সার, তিনটি, সর্বাধিক আমরা তিনটি সমযোজী বন্ধন দেখতে পাই। ওকে নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 1.13 কি বলতে দেখে নাও, কোন যৌগটির মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোর বর্তমান, অর্থাৎ নিঃসঙ্গ মানে আনপেয়ার ইলেকট্রন, কার সঙ্গে সমযোজী বন্ধন করেনি, এরকম কার মধ্যে দেখা যায়, অপশান এ মিথেন CH4, অপশান বি অ্যামোনিয়া NH3, অপশান সি C2H2, অপশান ডি C2H4। এটা খুবই সুন্দর দেখে নাও, এটা আমি তোমাদের স্ট্রাকচার আকারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা স্ট্রাকচার আকারে আমি তোমাদের অ্যান্সারটা দেখাচ্ছি, দেখানো তুমি নিজেই বুঝতে পারবে যে কোনটা হবে। অপশানগুলো লিখে দিচ্ছি, অপশান এ বি সি ডি, অপশান এ কী আছে দেখানো, অপশান এ CH4 NH3, তারপরে কী আছে দেখে নাও, C2H2 C2H4, ওকে।
তার প্রথম যে মিথেন দেখ মিথেনের কার্বনে কি চারটি হাত থাকে এক দুই তিন চার কটা হাড়ি না চারটে আটজন এক দুই তিন চার ওকে কার্বনের বাইরে কোকে কটা ইলেকট্রন থাকে চারটি ইলেকট্রন চারটি ইলেকট্রন পেয়ার হয়ে গেছে ওকে এখানে আনপেয়ার ইলেকট্রন নেই নিঃসঙ্গ ইলেকট্রন নেই নেক্সট এনএইচ থ্রি নাইট্রোজেনে কি থাকে তিন পাঁচটা বাইরে কোকে পাঁচটা ইলেকট্রন থাকে এক দুই তিন চার পাঁচ ওকে এক দুই তিন চার পাঁচ কটা হাড়ি আছে তিনটে তাহলে এক দুই তিন তাহলে এর সঙ্গে এর বন্ড হয়ে যাবে এর সঙ্গে এখানে বন্ড হয়ে যাবে এর সঙ্গে এখানে বন্ড হয়ে যাবে ওকে তা দেখে নাও এখানে দুটো নিঃসঙ্গ ইলেকট্রন রয়ে গেছে তিনটে হাইড্রোজেন দিচ্ছি কারণ নাইট্রোজেনের বাইরে কটা থাকে পাঁচটা ইলেকট্রন থাকে তার তিনটে বিজি হয়ে গেছে দুটো আনপেয়ার অবস্থায় আছে নেক্সট সি টু এইচ টু দুটো কার্বন আছে তাহলে এইচ টু তাহলে এখানে একটা দিলাম এখানে একটা দিলাম এইচ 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 কার্বনের কটা হাত থেকে চারটে তাহলে এখানে একটা বিজি হয়ে গেছে তাহলে এখানে দুটো দিয়ে তিনটে দিল এক দুই তিন তা তিন চার চারটে হয়ে গেল এখানে কার্বন দেখানো তিন চার তাহলে এখানে প্রত্যেকটা ইলেকট্রন বিজি হয়ে গেছে আর নেই সি টু এইচ ফোর তাহলে এখানে দুটো এখানে দুটো তাহলে হাইড্রোজেন এখানে দুটো হাইড্রোজেন দিয়ে দিলাম এখানে দুটো হাইড্রোজেন দিয়ে দিলাম তাহলে এখানে দেখে নাও তাহলে এখানে কার্বন চারটে হাত এক এক দুই তিন চার এখানেও এক দুই তিন চার তা চারটে বিজয় গেছে তাহলে এখানে নিঃসঙ্গ ইলেকট্রন কোথায় আছে মানে আনপেয়ার যে কারোর সঙ্গে সমাজের বন্ধন গঠন করেনি সেটা এর মধ্যে আছে অর্থাৎ অ্যামোনিয়া অপশান বি ইজ এ রাইট অ্যান্সার অর্থাৎ ওয়ান পয়েন্ট থার্টিন অপশান বি অ্যামোনিয়া এনএইচ থ্রি ওকে এটাই হচ্ছে কি সঠিক উত্তর ওকে তো নেক্সট কোয়েশ্চন দেখানো কোয়েশ্চন নাম্বার ওয়ান পয়েন্ট ফোরটিন চোদ্দো নম্বর কোয়েশ্চনটা দেখানো কী বলছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণে পাওয়া যাবে দেখানো কেবল এক অপশান এ কেবল অণু অপশান বি কেবল আয়ন অপশান সি আয়ন ও অণু উভয় অপশান ডি কোনোটি নয় অর্থাৎ মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে তার তড়িৎ বিশ্লেষে আমরা কী পাবো শুধু অণু পাবো বা শুধু আয়ন পাবো না অণু এবং আয়ন উভয় পাবো বা কোনোটি পাবো না তো মৃদু তড়িৎ বিশ্লেষণ হচ্ছে অবশ্যই অপশান সি ইজ এ রাইট অ্যান্সার আয়ন এবং অণু উভয় পাওয়া যাবে ওকে তাহলে এখানে হচ্ছে কি অপশান সি ওয়ান পয়েন্ট ফোরটিন অপশান সি অর্থাৎ এখানে কী কী পাওয়া যাবে আয়ন ও অণু উভয় ওকে আয়ন এবং অণু উভয় পাওয়া যাবে ওকে উভয় পাওয়া যাবে নেক্সট এবং লাস্ট কোশ্চেন দেখানো কোশ্চেন নাম্বার ফিফটিন ওয়ান পয়েন্ট ফিফটিন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হয় যে যন্ত্রে সেটি হলো অপশান এ ভোল্টামিটার অপশান বি অ্যামিটার অপশান সি থার্মোমিটার অপশান টি ভোল্টমিটার খুবই সহজ হতে দেখে নাও ভোল্টমিটারে কি হয় ভোল্টেজ মানে কোনো প্রবাহের মধ্যে কারেন্ট প্রবাহিত হলে বা কোনো রেজিস্ট্যান্স সাপেক্ষে কোনো যন্ত্র সাপেক্ষে তার ভোল্টেজ কত বিভব কত সেই বিভব মাপার জন্য ভোল্টমিটার ব্যবহার করা নেক্সট দেখে নাও অপশান সিটা দেখে নাও থার্মোমিটার ব্যবহার করে কি টেম্পারেচার মেজারমেন্ট করা কত উষ্ণতা কত ডিগ্রি উষ্ণতা সেটা যে থার্মোমিটার ব্যবহার করা অপশান বি অ্যামিটার কারেন্ট বা তড়িৎ প্রবাহ মাত্রা নির্ণয় করার ক্ষেত্রে ব্যবহৃত হয় তাহলে একটাই অপশান পড়ে আছে ভোল্টমিটার ভালো করে পার্থক্য বুঝবে আকার পার্থক্য কিন্তু কোন তুমি যদি ভুল অপশান দিয়ে দাও পুরো কাটা হয়ে যাবে সেজন্য এখানে সঠিক উত্তর কী ভোল্টামিটার ওকে যেটা যে যন্ত্রতে তড়িৎ বিশ্লেষণ করায় সেটাকে বলা কি ভোল্টামিটার অর্থাৎ অপশান এ কোশ্চেন নম্বর ওয়ান পয়েন্ট ফিফটিন অপশান এ ভোল্টামিটার যন্ত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় ওকে তো আসলে তোমরা বুঝতে পেরেছো তা দেখে নাও আজকে আমি তোমাদের সঙ্গে পেজ নাম্বার 109 যে এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ ব্যাখ্যা সহকারে সমাধান করে দিলাম কেমন লাগলো তোমাদের সেইটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কোনো ডাউট থাকলে কোনো জায়গায় জিজ্ঞাসা থাকলে সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে নতুন থাকলে অবশ্যই এডু অ্যান্ড কেরিয়ার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে ভিডিওতে একটা লাইক দেবে আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবে তো দেখাবে নেক্সট ভিডিওয়ে হ্যাভ এ নাইস ডে